হাই, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর উত্তরণ কৃষির এই পর্বে আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আর আমি এখন এসেছি নদিয়ার বেথিয়াডাওরি একটা গ্রামে, যেখানে দেশীয় পদ্ধতিতে দেশি প্রজাতির ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করা হচ্ছে, সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে। এবং এখানে কোনো টেকনোলজির ব্যবহার নেই আধুনিকতার ছোঁয়া। কিন্তু গ্রাম বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষরা, যারা গরিবের গাভী হিসাবে ছাগলটাকে পালন করেন, তাদের জীবনী এবং তাদের খামারের যে পরিস্থিতি, তাদের সারা বছর যে পালনের চিত্র, সেটাই আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করি এই প্রতিবেদনটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আসুন, এখানকার যিনি অনার আছেন, এখানকার যিনি চাষি আছেন, সেই চাষির সাথে আমরা কথা বলে জেনে নেব কি করে তিনি দেশীয় পদ্ধতিতে প্রায় 50-60টা ছাগল পালন করছেন এবং তার বার্ষিক উৎপাদন কত আছে, এবং এটা করে তিনি বর্তমান কেমন পরিস্থিতিতে আছেন, সেটাই আজকে জানবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সাথে থাকবেন, না টেনে ভিডিওটি দেখবেন। সবাইকে স্বাগত জানিয়ে আজ নতুন পর্বে আমরা যার কাছে এসেছি, যে চাষি ভাই, যে অনার এই ন্যাচারাল পদ্ধতিতে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করছে, তার অবস্থা জানবো, কি করে তার শুরু করেছিল সেটা জানবো। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত। কেমন আছেন আপনি? ভালোই আছে। যদি আমার দর্শকবৃন্দদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিয়ে দেন। আপনার নামটা? আমার নাম অজিত সরকার। আর এই এরিয়াটার নাম কি? এই যেখানে সোনাতলা, সোনাতলা গ্রাম সোনাতলা, আচ্ছা, পোস্ট অফিস তৈবিচারা, থানা নাকাশিপাড়া, মানে নাকাশিপাড়া থানার, নদিয়া ডিস্ট্রিক্টের নাকাশিপাড়া থানার এই গ্রামটার নাম কি বললেন? সোনাতলা। সোনাতলা। তো কত বছর ধরে এটা আপনি করছেন? এটা 12-13 বছর ধরে করছি। 12-13 বছর। যখন শুরু করেছিলেন, শুরুটা কিভাবে করেছিলেন? শুরুটা করেছিলাম 2-3টা ছাগল দিয়ে। 2-3টে ছাগল দিয়ে, মানে জাস্ট বাড়িতে এমনি রাখার জন্য প্ল্যান করে করেছিলেন? আচ্ছা, তারপর কি ধীরে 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 বেড়ে গেল? ধীরে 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 বেড়ে গেল। আর দেখলাম ছাগলের একটা প্রফিট আসছে, তাহলে এই ছাগলটা তখন পালি। আচ্ছা, এরকম করতে করতে আস্তে আস্তে ছাগল পালা শুরু করি। ছাগলটা তো একটা প্রবাদ আছে, ছাগলটাকে গরিবের গাভী বলছে। তো ছাগল তো এখন বাংলাতে অর্থনৈতিক একটা ভালো জায়গা। এটা যে ছাগলগুলো আছে, কি প্রজাতির ছাগল আছে আপনার? একটা ওয়েস্ট বেঙ্গল, মানে ব্ল্যাক বেঙ্গল যেটাকে বলে, মানে ওয়েস্ট বেঙ্গল গোট বা ব্ল্যাক বেঙ্গল যেটাকে আমরা বলছি। বর্তমান কিরকম সংখ্যা আছে আপনার? এখন বর্তমান সংখ্যা আছে 50-52টা হবে, এরকম হবে। 50-52টা। আচ্ছা, এর খাওয়া দাওয়ার কি ব্যাপার? খাওয়া দাওয়া এখন মাঠে ঘাস বনি, ঘাস নিয়ে আসি। যখন মাঠ ফাঁকা থাকে মাঠের চড়াই। আর দানা খাবারের ভিতর ভুট্টা, গম, চাল, যখন যা হয় খোল এগুলো দেন। খড়ও খায়? কি খায়? খড়ও খায়। যখন ঘাস কম থাকে তখন খড়ও দেন। আচ্ছা, এই খাবার খেয়ে মোটামুটি এরা কতদিনে রেডি হয়? একটা ধরুন ছোট্ট বাচ্চা হলো, বাচ্চা থেকে একটা পাঁঠা রেডি কতদিনে হচ্ছে? মোটামুটি ধরেন 8 মাস থেকে 8 মাস হলে বিক্রি করা যায়। 8 মাস 1 বছর। 8 মাস থেকে 1 বছর। তখন ওয়েট কিরকম আছে? তখন ওয়েট এক একটা ছাগলের তখন ধরেন ওই 6,000-7,000 টাকা এরকম বিক্রি হয় এবারে। মানে এতে তো আর মানে এটা খরচ বলতে কেমন খরচ আছে পার ডে খাবার যদি ধরা যায় একটা ছাগলের জন্য? একটা ছাগলের পার ডে খাবার বেশিরভাগ তো আমরা মাঠের ঘাসই খাওয়াই। খুব একটা বেশি খরচ হয় না? খুব একটা বেশি খরচ হয় না। আমি মাঠের ঘাস খাওয়াই। যদি বাড়িতে দানা শুধু খাবার যদি রেখে খাওয়া না, তাহলে খরচা বেশি করে যাবে। আচ্ছা, যখন তো খুব বর্ষা হয় তখন তো বাড়িতে খাওয়াতে হয়? তখন বাড়িতে খাওয়াতে হয়। কুড়া, ভুট্টা, খোল এইগুলো খাওয়াতে হয়। ন্যাচারালি ছাড়াই থাকে নাকি? তাছাড়া এমনি ছাড়াই থাকে, মানে চড়ানি যেটাকে বলা যায়। আচ্ছা, তাতে মোটামুটি 8 মাস 9 মাসে একটা ছাগল রেডি হয়ে যায়। বর্তমান কত সংখ্যা আছে আপনার? বর্তমান সংখ্যা আছে 50-52টা। 50-52। আর ট্রিটমেন্টের ব্যাপারটা, রোগ অসুখ বিসুখের কি হয়? রোগ অসুখ বিসুখ হয় তখন ওই ডাক্তারের ওষুধ নিয়ে আসি। আর এমনি আপনি টিকাকরণগুলো করান? মানে FMD, খুরা এগুলো করান কি?
এইগুলা সময়তে করাই, যখন রোগ বিধি আসে সময়তে যখন করাই। রোগ বিধি হ্যাঁ, আছে তখন করেন। হ্যাঁ। এমনি ন্যাচারালি মানে যেটা করতেই হবে বাউন্ড এরকম ভাবে কোনো কিছু করেন না, না? না না না, এমন কিছু মানে না। দেশীয় প্রযুক্তিতে করছেন উইদাউট কোনো ট্রিটমেন্ট বলো, এফএমডি বলো, কুড়া রোগ বলো, আপনার পিপিআর বলো, এই ধরনের কোনো ভ্যাকসিনেশন আসছে না বা দিচ্ছেন না? এই সমস্ত ভ্যাকসিন এর আগে 2বার দিয়েছিলাম, হ্যাঁ, তারপরে যা দেখি যেভাবে যখন ন্যাচারালি আসছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যখন কোনোটা যদি সমস্যা দেখা যায় তখন সাথে সাথে ওষুধ নিয়ে এসে ওষুধ খাওয়াই, তাতে কন্ট্রোল হয়ে তাতে যায়। কন্ট্রোল হয়ে যায়। আচ্ছা, এমনি এমনি আপনার তো ছাগল যেগুলো আছে গ্রোথ ভালো, আর এখানে পাঠাও আছে, এটা বিডার আছে না? হুম। বিডার কতগুলো আছে আপনার? এখন এ আছে বর্তমানে এখন 6টা আছে। 6টা। আচ্ছা, আপনার আপনার এই ফিউচারের প্ল্যান কি আছে? মানে ভবিষ্যতে আপনি এটা কি বাড়াতে চাইছেন? হ্যাঁ, ভবিষ্যতে এটা বাড়াতে চাই। আর যদি এইটা দেশীয় ছাগল যদি মনে হয় যদি আপনার একটু ক্রস বিটে যাই বা যদি একটু ক্রস করলে সেখানে কিন্তু প্রফিটেবলের জায়গাটা বেশি আছে, সেক্ষেত্রে আপনার ধারণা কি আছে? সেই ক্ষেত্রে ধারণা এখন বর্তমানে আমি গরিব মানুষ, তো এখনো ছাগলের যে পুরো যে ফার্মটা এখনো সঠিকভাবে করতে পারি না। যখন সঠিকভাবে আস্তে আস্তে করতে পারবো, আচ্ছা, তখন আস্তে আস্তে তখন এই দিকে যাবো, ওই লাইনে যাবো, বিদেশি ছাগলের দিকে। হ্যাঁ হ্যাঁ। এখন তাতে বর্তমানে ওই দেশি ছাগলের সাথে যদি আমরা ধরুন এই ব্ল্যাক বেঙ্গলের সাথে সিরোই, তারপরে বারবারি, তোতাপুরি বা যমুনাপুরি বা হানসা, এই ধরনের ছাগলের যখন ক্রস হচ্ছে বা বিটেলের যখন ক্রস হচ্ছে, তাতে কিন্তু তার আপনার যে 7-8 মাসের যে ছাগলটা আপনি 6-7 হাজারে বিক্রি করছেন, তখন 10 থেকে 15 হাজার টাকা বিক্রি হবে। মানে যদি মাংসের পরিমাণ ওয়েট গ্রোথটা বেশি হয় আর কি ন্যাচারালি, তো তো তাতে করে অনেক প্রফিটের জায়গাটা আর একটু বেশি হবে, সেম খাবার খাইয়ে। আর এরা কিন্তু মানে আপনার যেগুলো আছে তাতে রোগ অসুখ বিসুখ তো তেমনভাবে হচ্ছে না না, রোগ তো এরকম হচ্ছে না। আপনার সব কিছু বাদ দিয়ে 50টা ছাগল যদি আপনি পালন করেন, তো আপনার বার্ষিক কেমন ইনকাম হতে পারে? ও বছর ধরে লাখ খানি টাকা প্রফিট চলে আসবে। মানে এটা একটা আপনার সংসারের ক্ষেত্রে একটা বড় সাপোর্ট, হ্যাঁ বড় সাপোর্ট। মানে ইনভেস্ট এই ছাগল দিয়ে তো রোলিং হচ্ছে। হ্যাঁ, এই ছাগল দিয়ে রোগ। ধরেন আমি 10টা খাসি কি 15টা খাসি কি যাই বিক্রি করছি, তারপরে আবার বছরের শেষে আবার নতুনভাবে বাচ্চা হচ্ছে, সেগুলো আবার বড় হচ্ছে, বড় বড় হচ্ছে, অটোমেটিক্যালি আপনার এখান থেকেই তৈরি হচ্ছে। এখান থেকে তৈরি হচ্ছে। আচ্ছা, এর ভিতর থেকে যেটা বিক্রি করার দরকার হয় সেটা বেঁচে দিই, একবারে দেখা গেল 8-10টা বিক্রি করে দিলাম, 10টা-15টা বিক্রি করে দিলাম, তখন একটা টাকা আসবে। একটা মোটা টাকা কোনো কাজে লাগাতে পারবে। বছরে 2বার বিক্রি করবো, আচ্ছা, 6 মাস অন্তর অন্তর বাচ্চা দেয়, 6 মাস অন্তর বিক্রি করছে। বিক্রি করবো। মানে এই 6 মাসে বাচ্চা দিলে আবার আগের যেগুলো ছিল সেগুলো বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তাতে করে 6 মাস অন্তর অন্তর বিক্রি করলে একটা টাকা চলে আসছে আপনাদের কাছে। ছাগলের বয়স 8 মাস 1 বছর এরকম হবে। এখন যে বাচ্চা যেগুলো বড় হবে সেইগুলো বিক্রি করে দেবো, আর ছোটগুলো থাকবে, ছোটগুলো থাকবে। ওগুলো আবার খাওয়াবো। এই করে। আচ্ছা, আপনার ভবিষ্যৎ প্ল্যানিং কি আছে? ভবিষ্যৎ প্ল্যানে একটা ছাগলের একটা ফার্ম করার বড় ফার্ম করার ইচ্ছা, মডেল ইচ্ছা আছে। আধুনিক ফার্ম করার ইচ্ছা আছে। ইচ্ছা আছে, কিন্তু টাকার সাথে পেরে উঠছি না, গরিব মানুষ। আচ্ছা, হ্যাঁ, ধীরে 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 আশা করি নেক্সট বার যখন আমরা ভিডিও বানাতে আসবো অবশ্যই আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি আশা করি এরকম বড় ফার্ম বানাতে পারবেন। যারা এই ধরনের ছাগল চাষ করতে চাইছেন, যারা ফার্ম করতে চাইছেন, তারা অনেক সময় সংকোচে ভোগে, লাভ হবে কি না, কি করব, কি সমস্যা আছে, তাদের উদ্দেশ্যে যদি 2-4 কথা বলে। তাদের উদ্দেশ্য এখন ছাগল পালা সে যদি এখন পালতে পারে, মেন হচ্ছে কি ছাগলের তো নোংরা ঘাটা কাজ, হ্যাঁ। নোংরা এখন নোংরাটাই হচ্ছে মেন। পরিষ্কার পরিচ্ছন্ন যদি করে রাখে, সময় মতো খেতে দেয়, তাহলে কেন ছাগল হবে না? অবশ্যই হবে। হিন্দিতে একটা কথা আছে, ধান্দা কাবি গান্দা নেই হতো। তো যদি ব্যবসা করতে চাও তাহলে ঘৃণা করলে হবে না। ঘেন্না করলে কিছুই হবে না। এই তো দেখলেন তো, আমি ঘরটা সব এখনই পরিষ্কার হ্যাঁ, পরিচ্ছন্ন হ্যাঁ, করে সেটা আমরা আসলাম, নিজেরাও ধুয়ে দেখে পরিষ্কার করলাম। হ্যাঁ। ঠিক আছে। তো যাই হোক, আপনার এই দীর্ঘদিনের অভিজ্ঞতা আমরা শুনলাম। যদি আগামী দিনে কেউ যদি এই ভিডিওটা দেখে ছাগল চাষ করতে চায়, তো আশা করি তার লাভ হবে। যদি অবশ্যই দেশীয় হবে। পদ্ধতিতে করে, অবশ্যই লাভ। শুধু সাহস করে এগিয়ে যেতে হ্যাঁ, হবে। সাহস করে এগিয়ে যেতে হবে। মেন কাজ হচ্ছে কি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, ছাগলের খাবার সময় মতন দেওয়া। সময় মতো। হ্যাঁ, যে হয়তো ছাগল মাঠে নিয়ে গেলাম, রোদে থুয়ে দিলাম, রোদেই থাকলো, তাহলে তো কাজ হবে না। এর সাথে সবসময় থাকবে নিজের দেহের সাথে। আমাকে যেরকম রোদ লাগবে ওকেও রোদ লাগবে, আমাকে জল পিয়ে বসে লাগলে ওকেও লাগবে, সেইভাবে ওকে মানে নিজের দেহের সাথে ওকে কম্পেয়ার করতে হ্যাঁ, হবে। তাহলে সে ছাগল পেলে কিছু করতে আর হবে। যদি স্টল ফিডিং এ কেউ করে তখন কতবার খাওয়াতে হয়, ছাগলের খাবার কতবার দিতে হয়? ছাগলের তো খাবার দিই আমরা আমার 2 টাইম।
2 টাইম খাওয়া? 2 টাইম খাবার দিই। একটা সকাল একটা সন্ধ্যা নাকি? হ্যাঁ, সকালে বিকেলে, বিকেল থেকে খাবে সন্ধ্যা অবধি। সন্ধ্যা অবধি? হ্যাঁ খাবে। আবার সকাল থেকে ধরো সকাল থেকে বেলা 10টা অবধি, 9টা 10টা অবধি খাবার এই যে মাঠে ঘাটে নিয়ে এসছি, চড়া নিয়ে এসে যে রাখছি। আবার ধরেন 3টে বাজবে, সকল মাঠে চলে যাবে। আবার মাঠে থেকে খেয়ে চলে হ্যাঁ, আসবে? মাঠে খেয়ে দিয়ে আবার ওই 2.5 ঘন্টা 3 ঘন্টা খাবে, খাওয়া দাওয়া করে আবার নিয়ে আসলাম। মানে আচ্ছা, যদি না খেতে পারে তখন দানা জাতীয় খাবারটা আপনারা দেন? যদি দেখা যায় যে মেঘ বৃষ্টি আসছে বা এখন মাঠে নেওয়া যাচ্ছে না, হ্যাঁ, তাহলে ওই পজিশনে তখন ঘরের খাবার খাওয়াতে হবে। মানে মাঠের থেকে ঘাস কেটে এনে বাড়িতে রাখতে হবে, দেখে ওকে খাওয়ার ব্যবস্থাকে করতে হবে। যাক, ছাগল চাষে তো লাভ আছে। হ্যাঁ, আমি আমাদের দর্শকদের বলবো, যারা এই ভিডিওটা দেখলেন, দীর্ঘদিনের একজন অভিজ্ঞ চাষি, যিনি কত বছর ধরে করছেন বললেন? 10-12 বছর ধরে 12 বছর ধরে এই পেশাটার সাথে যুক্ত আছেন এবং আগামী দিনে স্বপ্ন দেখছেন একটা বড় আধুনিক ফার্ম করার এবং উন্নত প্রজাতির ছাগল পালন করার। তো যারা গোট ফার্মিংয়ে এগিয়ে আসছেন তাদের জন্য বলবো যে আপনারা নিশ্চিন্তে গোট ফার্ম করুন এবং উপযুক্ত প্রশিক্ষণ নিয়ে করুন। আপনারা অবশ্যই প্রোগ্রেস করতে পারবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, আপনারা সাবস্ক্রাইব করতে প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। আর এই ধরনের কন্টেন্ট আরও দেখতে পাবেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাইকে শুভেচ্ছা রইল।